সশস্ত্র বাহিনী দিবস 2021 উদযাপন উপলক্ষে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানের এ পর্যায়ে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সম্মানিত মিউজিশিয়ানস সকলকে। এ পর্যায়ে আমরা আরও ভালো কিছু গান আপনাদেরকে উপহার দিব। আমি আমন্ত্রণ করছি চ্যানেল আই সেরা কণ্ঠ তারকা জনপ্রিয় সঙ্গীত শিল্পী শিপলুকে স্টেজে আসার জন্য আমন্ত্রণ করছি। আপনারা আনন্দ করছেন, আমরা সত্যি ভীষণ ভীষণ আনন্দিত। আজকে এই মঞ্চ থেকে আমরা একটি সুন্দর অনুষ্ঠান আপনাদেরকে উপহার দিতে চাই। সঙ্গীত শিল্পী শিপলু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা মনে হয় এখন একটু মজাই করব নাকি? করেছি, আমরা অনেক মজা করব। ওকে, দেখি। ও আমি নেই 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 রে, যেন আপনাদের মাঝে হারিয়ে গেছি। ওহো, তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে সারাটি জীবনে ধরে দেখবো। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। ওহো, সুপার। বাবা, তোরে ঋণী ঝিনি কাকনের ছন্দ নির্ঘুম স্বপ্নে বাজে রে, আর নন্দিত বাঁধনের শিহরণ দু চোখের জানালায় জাগে রে। তোরে ঋণী ঝিনি কাকনের ছন্দ নির্ঘুম স্বপ্নে বাজে রে, আর নন্দিত বাঁধনের শিহরণ দু চোখের জানালায় জাগে রে। তোরে রঙ্গন সাথে রঙে রাঙিয়ে ফুলদানি সাজিয়ে রাখবো, আর শূন্য জীবনে আমারই অনিমেষে জড়ি। একসাথে গাইবো। আমি নেই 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 রে, আমি নেই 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 রে, যেন আপনাদের মাঝে হারিয়ে গেছি। সুপার। তোরে ভাবনার করিডোরে সারাদিন হেঁটে হেঁটে যেন আমি মরেছি, আর স্বপ্নেতে জেগে জেগে পাহারায় অধরেতে ঠাই করে নিয়েছি। তোরে ভাবনার করিডোরে সারাদিন হেঁটে হেঁটে যেন আমি মরেছি, আর স্বপ্নেতে জেগে জেগে পাহারায় অধরেতে ঠাই করে নিয়েছি। তোর বুকেরই কারাগারে চিরদিন বন্দি করে আমি রাখবো, আর কপলেতে নীলটি পরিয়ে প্রেমেরই আলপনা। একসাথে গাইতে পারি গানটি? 1 2 3। তোরে পুতুলে
আর হৃদয়ের চোখ মেলে তাকিয়ে দেখব আমি নেই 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 রে, আমি নেই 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 রে, আমি নেই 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 রে, ও যেন আপনাদের মাঝে হারিয়ে গেছি। থ্যাংক ইউ।